প্রিয় দর্শক সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি রমজান উপলক্ষে আমাদের প্রতিদিনের আয়োজন রানী গুঁড়া মশলা বিনা তেলে ইফতার আয়োজনে শাওল অয়েল ফ্রি কিচেন সাথে রয়েছে আমি শান্তা জাহান এবং আমার সাথে রয়েছে শাওলের পক্ষ থেকে রন্ধন শিল্পী শামসুন নাহার মিতা। মিতাপু শুভেচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভালো আছি মিতাপু। তো আজকে আমাদের জন্য আপনি তেল ছাড়া কি রান্না করে দেখাচ্ছেন? আজকে আমি চিকেন মোমো করে দেখাবো। তার মানে আমাদের আজকের রেসিপির নাম হচ্ছে চিকেন। হ্যাঁ, চিকেন মোমো তৈরি করতে আমাদের কি কি লাগছে? আমাদের লাগছে চিকেন কিমা লাগছে, তারপরে পেঁয়াজ মিহি কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। কিন্তু এটা তো দরকার আছে, এটাকে আমরা এটা হিট করে আমরা চিকেনটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছি। হ্যাঁ, ব্ল্যাক পেপার আছে যেটা মানে কালো গোলমরিচ বলি আমরা, আর সয়া সস, লবণ। আচ্ছা, তার মানে বেশি ইনগ্রেডিয়েন্টস লাগছে তা নয়, খুব চটজলদি ইনগ্রেডিয়েন্টস হাতের কাছে যা পাওয়া যায় তাই দিয়ে হয় করা সম্ভব। খুব সহজ। মোমোটা আসলে মনে হয় অনেকে মনে করে কঠিন, সেটা কিন্তু কঠিন না। ওকে, সো আমাদেরকে কি করতে হবে? আর ডাম্পলিং এর জন্য আমি আগেই ময়দা মানে ডোটা করে রেখেছি। আচ্ছা, আমরা তেল শুধু ছাড়া লবণ, যেহেতু হ্যাঁ, পুরোটা তেল ছাড়া, একটু লবণ আর ময়দা আর একটু কুসুম গরম পানি দিয়ে আমি রেখে আধা ঘন্টা ডাম্পলিংটা আমরা করে নিয়েছি। তাহলে আপনি চিকেনটা মেরিনেট করতে থাকেন, আমি না হয় আপনাকে লুচিটা বেলতে সহায়তা করি। দর্শক মণ্ডলী, এখানে আমি 1 কাপের মতো কিমাটা একটু ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। আসলে কাঁচামরিচটা দিব না, এখানে কালো গোলমরিচটা দিব। এই জন্য কাঁচামরিচটা যদি কেউ পছন্দ করেন বেশি ঝাল খান, সেক্ষেত্রে দিতে পারেন। আর এখানে গাজর কুচি দিয়েছি 2 টেবিল চামচ। এটা ক্যাপসিকাম কুচি দিয়েছি 2 টেবিল চামচ। আর সয়া সস দিব, এখানে 2 চা চামচ সয়া সস দিব। সয়া সসটা দিলে লবণের পরিমাণটা একটু কম দিতে হয়, খুবই সামান্য একটু লবণ দিতে হবে, কারণ সয়া সসটা তো এমনি লবণাক্ত। এই জন্য খুব সামান্য একটু লবণ ইউজ করবো আমরা। সয়া সসটা যে কোনো কিছুতেই ব্যবহার করলে লবণের ব্যাপারে একটু সচেতন থাকতে হয়। আচ্ছা, এখন আমরা এই ভিতরের যে মিক্সচারটা, এটা আসলে কাঁচাই থাকবে। আচ্ছা, ডাম্পলিংটা যতটা সম্ভব রুটিটাকে আমি পাতলা করার চেষ্টা করব। না আর না, ঠিক আছে, এটা বেশি পাতলাও না বেশি মোটাও না, ঠিক পরোটা বা রুটি আমরা যেটা খাই। হ্যাঁ, হয়ে গেছে। আমরা এই ভেজিটেবল আর কিমাটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। মোমোটা আসলে এটা আমরা স্টিমে দিব, এই জন্য আমরা একটা স্টিমার ইউজ করব। আমরা একটু গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিই। এভাবে একটা স্টিমার, ওগুলো বাজারে কিনতেই পাওয়া যায়। হ্যাঁ, এটার উপরে আমরা তেল ব্রাশ করতে হয়, সেক্ষেত্রে আমরা এখানে তেল ব্রাশ করছি না, এখানে বেকিং পেপার ইউজ করছি। এটা সচরাচর যে কোনো দোকানেই পাবেন। ঠিক এভাবে তেল ব্রাশ না করে টোটালি আমরা কোনো তেল ইউজ করছি না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা বেকিং পেপারটা ইউজ করব মিনিটের উপরে। আর পানি দিয়েছি প্রায় 2 কাপ। পানিটা একটু আগে ফুটিয়ে নিব। চুলার আঁচটা একটু দিয়ে দিচ্ছি। ওকে, আমার রুটি অলরেডি হয়ে গেছে। এবারে কি এটাকে কেটে নিতে হবে? হ্যাঁ, এই কাটার দিয়ে একটু গোল গোল করে এই সাইডটা হবে। আমাদের পানিটাও গরম হচ্ছে, পানিটা চুলায় আগে একটু কম আঁচে দিয়ে নেবেন, হালকা আঁচে গরম হবে। এদিকে এটা তৈরি করে আমরা যেন স্টিমে দিতে পারি। সবাই তো স্টিম মোমোর জন্য এখন দেখি বেশি পাগল। সবাই স্টিম মোমোটা খুব পছন্দ করে। আর ধনে পাতা, পুদিনা পাতা, এটাও যার যার পছন্দ অনুযায়ী।
এটা চাইলে দর্শক মণ্ডলী আপনারা ফ্রোজেনও করতে পারবেন। ফ্রোজেনটাও মানে একদম সহজ এরকম বানিয়ে ফ্রিজে রেখে 1-1.5 ঘন্টা পরে। বেশি সুন্দর হচ্ছে না আপনার মতো। এখন আমরা পানিটা মানে ফুটে উঠেছে, এই যে ধোয়া বেরোচ্ছে, এখন দিয়ে দিব। এটা আমরা যে তেল ব্রাশটা করব সেটা আর কি মানে তেল তো ইউজই করব না, এই জন্যই এই বেকিং পেপারটা। কতক্ষণ সময় লাগবে? এটা মিনিমাম 10 থেকে 12 মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপি চিকেন মোমো। মজাদার এবং সুস্বাদু এই চিকেন মোমো বর্তমান সময়ের খুবই পছন্দের একটি খাবার হয়ে দাঁড়িয়েছে সবার। তো আজ আমরা মজাদার এই রেসিপিটাও শিখছি, কিন্তু রেসিপিটা আসলে তৈরি করার পরে অর্থাৎ স্টিম হওয়ার পরে দেখতে কেমন হবে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। সেই সুযোগে আমি আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরছি বিরতির পরে রানী গুঁড়া মশলা বিনা তেলে ইফতার আয়োজনে শাওল অয়েল ফ্রি কিচেন। সাথেই থাকুন আমাদের। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে রানী গুঁড়া মশলা বিনা তেলে ইফতার আয়োজনে শাওল অয়েল ফ্রি কিচেন। সাথে রয়েছে আমি শান্তা জাহান এবং আমাদের আজকের রেসিপি মজাদার চিকেন মোমো করে দেখাচ্ছেন শামসুন নাহার মিতা। মিতা আপু, ফিরে এলাম বিরতির পরে। আমাদের মোমো তো নিশ্চয়ই ইনশাআল্লাহ হয়ে গেছে। এই যে এখন একটু একদম সুন্দর ফুলে ডিফারেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা তো কাগজের সাথে, এটা তো তেল ব্রাশ করে দেখছেন। বেকিং পেপারে দেখেন দর্শক মণ্ডলী, যে বেকিং পেপারটা দেয়াতে আমরা তো তেল বেশ ব্রাশ করিনি, এই জন্যই লাগেনি, নাহলে তারপরও কি সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ, খুবই মজাদার। আমার মনে হচ্ছে যারা মোমো লাভার আছে তাদের জন্য মানে খুবই চটজলদি বাসায় কী করে তৈরি করা যায়, অথবা ইফতারের অনেক সময় আমাদের বাইরে থেকে অনেক গেস্ট আসেন, তাদের সামনে যদি মোমোটা দেওয়া হয় এটা কিন্তু ডিফারেন্ট একটা আয়োজন হবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কী করে তৈরি হয়েছে চিকেন মোমো, কিন্তু তারপরেও পুরো প্রণালীটি রয়েছে আপনাদের জন্য আরও একবার। দর্শক, দেখে নিলাম প্রস্তুত প্রণালী। অবশ্যই বাসায় আপনারা তৈরি করবেন, আর আমি তো অবশ্যই তৈরি করব, কেননা আমার কাছে মনে হয়েছে অনেক সহজে চটজলদি আমরা এই মজাদার রেসিপিটি নিজের জন্য অথবা পরিবারের সবার জন্য করতে পারি, বিশেষ করে এই রমজানে ইফতারে। আজকের মতো আমাদের বিদায় নিতে হচ্ছে, সময় যেহেতু শেষ, কিন্তু আগামী আয়োজনে আবারও ফিরে আসবো নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের রমজানের বিশেষ আয়োজন রানী গুঁড়া মশলা বিনা তেলে ইফতার আয়োজনে শাওল অয়েল ফ্রি কিচেন। আল্লাহ হাফেজ।